আরে সর্বনাশ আম্মু, দেখো এটা কি? কুতকুতি চালাকি করলে চলবে না, তুমি আমার কেক ধরবে না। ইয়ে মানে আম্মা, তোমার কেকটা অনেক সুন্দর। এই যে আমি এখানে কেকটা রাখলাম, তুমি ভুলেও কেকটা ধরবে না। আজকে বিল্লুর জন্মদিন, বিল্লু আসলে আমরা একসাথে কেকটা কাটবো। আরে আম্মু চলে গেছে, এখন তাড়াতাড়ি কেকটা নিয়ে নেই। এমন ভাবে কেকটা নিবো আমার ধরতেই পারবে না। এখন কাটা বদলটি কেকের মাঝখানে ঢুকিয়ে দেই, তারপর কেকটা আমি নিয়ে নেই। এখন সুন্দর একটা কেকের ডিজাইন করতে হবে যেন আম্মু ধরতেই না পারে এটা জামুর কেক। এই এখনই কেকের উপর একটি বিড়ালের মাথা ডিজাইন করে ফেলি। এই তো আমার কাজ শেষ, এখন খেতে থাকি। খেতে খুব মজা লাগছে। এই যে কুতকুতি, তুমি এত সুন্দর কেক কোথায় পেলে? আমার কেকের অবস্থা এরকম কে করেছে? আরে আমার বাসায় কিছু হইলেই খেলে আমার দোষ।